নমস্কার বন্ধুরা, সুভাষগ্রাম টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি আরও একটি প্রযুক্তিমূলক ভিডিও। এই ভিডিওতে আপনারা আজকে জানতে পারবেন সিসিটিভি ক্যামেরা সম্পর্কে। সিসিটিভি ক্যামেরায় কী ধরনের ক্যামেরা ব্যবহার হয় এবং সেই ক্যামেরাগুলোর ভেতরে কী থাকে এবং টোটালিটি ক্যামেরা রিপেয়ারিং আমরা দেখাবো। আসুন তাহলে শুরু করা যাক। আমি আজকে এনেছি এই ধরনের ক্যামেরা। এই ধরনের ক্যামেরাগুলি সবথেকে বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে। এটি একটি হিগভিশন ক্যামেরার ডোম শেপ রুফ মাউন্টিং বা ওয়াল মাউন্টিং ক্যামেরা। এটিকেই বসানো হয় একটি 4x4 প্লাস্টিক বক্সের মধ্যে সাধারণত, এবং এর বিভিন্ন অংশগুলো আমরা এবার খুলে দেখব। প্রথমে এটা খুলতে গেলে এই যে এখানে একটা রিংটি রয়েছে, এই রিংটিকে আলতো করে এভাবে ঘোরালেই এটি খুলে যাবে। এভাবে এটি আলাদা হয়ে গেল। তাহলে এইটি হলো ফিক্সিং রিং, এইটি হলো ক্যামেরা হোল্ডার, এটি হচ্ছে ক্যামেরাটিকে ধরে রেখেছিল ক্যামেরা হোল্ডার। এটি হলো ক্যামেরার আইবল, এটি হলো ক্যামেরার আইবল, এটি মেইন ইউনিট বা ক্যামেরার আইবল বা ক্যামেরা ইউনিট। এটি হলো ক্যামেরা বেস। এই চারটি অংশ নিয়ে ক্যামেরাটি গঠিত ছিল। তা বর্তমানে এই ক্যামেরাটি ঠিকমতো কাজ করছে না বা চলছে না। তাই কী কী অসুবিধা, চলুন এক এক করে এটিকে খোলা যাক। খুলে আমরা চেক করব। প্রথমে এটি খোলার জন্য পেছনে 3টি স্ক্রু আছে। তো এই ধরনের একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা 4 হেড স্ক্রুড্রাইভারের মাধ্যমে এই স্ক্রুগুলোকে আমরা সহজেই খুলে নেব। সম্পূর্ণ আপনাদের সামনে করা হচ্ছে, কোনো ফেক ভিডিও কিছু নেই। আপনি সম্পূর্ণ দেখে এটি সম্পূর্ণভাবে শিখতে পারবেন। এইভাবে ক্যামেরার সামনের পোর্শন বা সামনের অংশটি খুলে বেরিয়ে এলো। এবার আমরা এটিকে সাইড করে রেখে দিলাম এই অংশের মধ্যেই। এখানে আমি এটিকে রেখে দিলাম সব অংশগুলোকে। এইবারে ক্যামেরার মধ্যে সামনে বেরিয়ে গেছে আমাদের এই লাইট সেকশনটি। এটি হলো ইনফ্রারেড লাইট, বা এইটির সাহায্যেই রাত্রেবেলা আমরা নাইট ভিশন করতে পারি, বা রাত্রেবেলা এই ক্যামেরাটিও ছবি তুলতে সক্ষম। এটি খোলার জন্য এখানে 2টি স্ক্রু রয়েছে, এই স্ক্রু দুটোকে খুলে নিতে হবে। দুটি স্ক্রু যখন সম্পূর্ণভাবে খুলে যাবে তখন এইখানে থাকে একটি রবারের রিং আছে। এই রবারের রিংটিকে এইভাবে ধরে প্রথমে এটিকে রিমুভ করে নিতে হবে। এই রবারের রিংটি রিমুভ হয়ে গেলেই এই লেন্সের পাশ থেকে বেরিয়ে আসবে সরাসরি এই লাইটের অংশটি। ভেতরে থাকা স্ক্রুগুলোকে, 2টি স্ক্রুকে যত্ন করে আমরা রেখে দেবো। এটি দেখা যাচ্ছে লেন্স ইউনিটটি রয়েছে, ক্যামেরার লেন্স ইউনিট। লাইট ইউনিটটি বেরিয়ে এসেছে। লেন্স ইউনিটটি খোলার জন্য আমার লাগবে একটি নোজ প্লাস দিয়ে এই পিলার স্ক্রুগুলোকে আমাদের লুজ করতে হবে। এই পিলার স্ক্রুগুলোকে আমরা লুজ করলেই আমরা পিলার স্ক্রুগুলো অত্যন্ত সহজেই খুলে আসবে। এইভাবে পিলারটি খুলে গেছে এবং এই দিকেও পিলারটি খুলে গেছে। খোলার পরে এইভাবে টোটালের এই সিস্টেমটি বেরিয়ে আসবে এরকমভাবে। এবারে এক এক করে আমরা কেবেলগুলো খুলে নেব। প্রথমেই আমরা এখানে লাইটের কেবেলটিকে খুলে কেবেলটিকে আমরা সরিয়ে দিচ্ছি। লাইটের কেবেল, লাইটটিকে আমরা সাইডে রাখলাম পাশে। এইখানে রয়েছে আমাদের অডিও ভিডিও কেবেল, যেটা বাইরে থেকে এসেছিলো পাওয়ার এবং ভিডিও যেখান থেকে আমাদের কানেকশান হয় সেখানে এই কেবেলটাকে আমরা খুলে দিলাম। এইখানে রয়েছে লেন্সের অটো ফোকাস, মানে দূরে কাছে বিভিন্ন ফটো কন্ট্রোল করার জন্য এই অটো ফোকাসিংটা রয়েছে। সেই অটো ফোকাসিংয়ের জন্য আমাদের এই অটো ফোকাসিং লেন্সের কেবলটিকেও আমি খুলে দিলাম। এখন এই সামনে থেকে লেন্সটিকে সম্পূর্ণ বার করতে গেলে, এই পিসিটিকে দেখতে গেলে সম্পূর্ণভাবে, তাহলে এইখানে 2টি স্ক্রু আছে, এই 2টি স্ক্রুকে আমার খুলে নিতে হচ্ছে। এই স্ক্রুগুলো যখন খুলে গেল তখন আমরা দেখতে পাবো এইভাবে আমাদের লেন্সটি বেরিয়ে আসবে। এই লেন্সের সামনে দিয়ে আলো বা পিকচারটা ঢোকে এবং এইখানে আমাদের ক্যামেরার কাছে এসে পৌঁছায়। তাহলে এখানে কি ক্যামেরা মানে আসলে কাকে বলা হয়? এটিই হলো সেই ক্যামেরা, যেটি কিছু মেগাপিক্সেল আইসি কেউ বলে থাকে, কেউ বলবো আমরা ক্যাপচার আইসি। এর মধ্যে আছে সিসিডি, মানে চার্জ কাপল ডিভাইস। এটির মাধ্যম দিয়েই আমাদের সমস্ত কিছু ক্যাপচারগুলো হয়ে থাকে। এখন এইটি হলো আমাদের মেইন আইসি বা ক্যামেরা আইসি। এটির মধ্যে যদি কারোর ফিঙ্গারপ্রিন্ট পড়ে যায় বা টাচ পড়ে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু ক্যামেরাটির মধ্যেও কিন্তু ছবিতে ফিঙ্গারপ্রিন্ট বা এরকম ছবি চলে আসতে থাকবে, যা দেবেন তাই। এটি সেই ক্যামেরা আইসি, আরও কাছ থেকে আমি দেখিয়ে দিলাম। এবারে এক এক করে আমরা এর মধ্যে বিভিন্ন বাকি অংশগুলো দেখে নেব। এখন এর মধ্যে পেছনে কী কী অংশ আছে দেখুন। পেছনের দিকে যদি আমরা তাকাই এভাবে নিয়ে,
তাহলে সবার প্রথমেই দেখতে পারবো এটা হচ্ছে ভিডিও প্রসেসর আইসি, ভিডিও কন্ট্রোল বা ভিডিওটাকে যে করে ভিডিও প্রসেসর আইসি বা ভিডিও অ্যাম্পলিফায়ার আইসি। এটা পাওয়ার কন্ট্রোলার আইসি, যে 12 ভোল্ট সাপ্লাইটা হচ্ছে সেই 12 ভোল্ট বিভিন্ন সবার মধ্যে বন্টন করে দেওয়ার জন্য পাওয়ার সাপ্লাই রয়েছে। আর এখানে রয়েছে এইগুলো একটি ডায়োড, এটি একটি ডায়োড, এটি একটি কয়েল এবং এপারেও কিছু কম্পোনেন্টস থাকতে পারে। হ্যাঁ, এপারে একটি ডায়োড এবং যেহেতু এখানে দেখতে পাচ্ছি 0 ওহমস, এই যে এখানে দেখা আছে 0 ওহমসের একটি রেজিস্ট্যান্স, তার মানে এটা ফিউজ রেজিস্ট্যান্সের কাজ করে। এই কয়েকটা জিনিসের মধ্যেই আমাদের যদি কোনো এই মেগাপিক্সেল আইসিটি বা পেছনের ভিডিও আইসি বা আমাদের যদি এই পাওয়ার সাপ্লাই আইসি খারাপ হয়, তাহলে আমরা এটাকে কোনো মতেই সারাতে পারবো না, তার কারণ এগুলো কিনতে পাওয়া যায় না। ছোটো ছোটো ডায়োড রেজিস্ট্যান্স কম্পোনেন্টসগুলো এক এক করে চেক করে দেখব। তাহলে শুরু করা যাক। এর জন্য আমাদের লাগবে একটি ডিজিটাল মাল্টিমিটার। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি একটি মাল্টিমিটার। প্রথমে নিলাম আমি একটি ডিজিটাল মাল্টিমিটার। মাল্টিমিটারের সাহায্যে এবারে আমি মাল্টিমিটারকে প্রথমেই বাজারে রেখে নেব, বাজার এবং ডায়োড কন্টিনিউটিতে রেখে নেব। যেহেতু আমি এখানে ভোল্টেজ মাপছি না, তাই আমি ওই পয়েন্টে রেখে নেব। এবার এক এক করে আমি সমস্ত করে ডায়োডগুলোকে মাপা শুরু করব। এবং প্রথমে এই ডায়োডটিকে মাপছি, দেখাচ্ছে একদিকে দেখাচ্ছে মোটামুটি 76, উল্টো দিকে মাপি, উল্টো দিকেও 76 দেখাচ্ছে। তার মানে এর প্যারালালে অন্য কিছু কানেক্টেড আছে, তাই দুপারেই ভ্যালু দেখাচ্ছে। এটিকে মেপে দেখি লাল রঙের যেটি আছে, একবারে কিছুই শো হচ্ছে না। এবং অপর পার্টটিতে আমরা মেপে দেখব প্লাস মাইনাস উল্টে দেখাচ্ছে 546, তার মানে ডায়োডটি ঠিক আছে। এবার এর উল্টো দিকের যে ডায়োডটি আছে সেটিকেও মাপবো প্রথমে, এই ডায়োডটি। এই ডায়োডটিকে যখন আমি মাপছি তখন দেখাচ্ছে কিছু দেখাচ্ছে না, তাহলে অপোজিট সাইডে কিছু দেখানো উচিত। এটাকে ঘুরিয়ে নিয়ে যখন আমি অপোজিট সাইডটিকে টেস্ট করছি তখন কিছুই দেখাচ্ছে না, তার মানে এই ডায়োডটি নিশ্চিতভাবে নষ্ট। এবারে আমরা ফিউজ রেজিস্ট্যান্সটিকেও চেক করে দেখে নেব। ফিউজ রেজিস্ট্যান্সটি দেখানো মাত্রই কিন্তু লাগানো মাত্রই বাজার বাজছে এবং ভ্যালু প্রায় 0-র কাছাকাছি চলে গেছে। উল্টো সোজা দুদিকেই এটির ক্ষেত্রে কিন্তু ভ্যালু বাজবে, ভ্যালু 0 হয়ে যাবে এবং বাজার বাজবে। তার মানে ফিউজ রেজিস্ট্যান্সটি বা এই রেজিস্ট্যান্সটি সম্পূর্ণভাবে ঠিক আছে। তাহলে সমস্যার জায়গা রয়েছে আমাদের এই ডায়োডটির ক্ষেত্রে। এই ডায়োডটিকে আমরা কী করব, জাম্পার করব। জাম্পার করার জন্য আমাদের নিয়ে নিতে হবে এই রকম ধরনের সরু সোল্ডারিং আয়রন। এই সরু সোল্ডারিং আয়রনগুলো প্রচুর পরিমাণে মোবাইল রিপেয়ারিং বা ছোটোখাটো কাজ করার জন্য ব্যবহার হয়। এবং জাম্পার ওয়্যার হিসাবে আমার কাছে আছে এই ধরনের, আগেকার দিনের সিএফএল বা এলইডি ল্যাম্পের ভেতরে এই ধরনের তারগুলো থাকতো, সেই কয়েলগুলোকে নিয়েই আমি জাম্পার ওয়্যারের কাজ করাই। তো আমরা এর মধ্যে এখন জাম্পারিংটা করব। জাম্পারিংটা করার জন্য এর একটি প্রান্তে আমি এটিকে প্রথমে একটু ঘষে নিতে হবে। কোনো একটি স্ক্রুড্রাইভার বা কিছুর মাধ্যম দিয়ে আমাকে এটিকে ঘষে নিতে হবে, কারণ এই তারটির মধ্যে থাকে হচ্ছে ইনসুলেশন। এই ইনসুলেশনটাকে চারপাশ দিয়ে একটুখানি করে ঘষে নিতে হবে। এরকম করে ঘষে পরিষ্কার করে নিয়ে নিতে হবে একটুখানি পেস্টের মধ্যে আমি এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে আমি এটি সোল্ডারিংয়ের সাহায্যে জাম্পারিং শুরু করব। তাহলে প্রথমেই আমি এইদিকে জাম্পারিং করব। তা আমার লাগবে একটুখানি রাং নিয়ে নিচ্ছি, আমি অল্প একটু রাং নিচ্ছি। এই জায়গাটাকে প্রথমে একটু আমি রাং লাগিয়ে নেব, যেহেতু এই জায়গাটা জাম্পারিং করব, এটাকে রাং লাগিয়ে নিচ্ছি আমি। এবারে সরু তারটিকে ধরতে একটু সময় নেবে, কিন্তু ধরে যাবে। একটু সময় নিয়ে আমাদের সরু তারটিকে যে করে হোক আমার এখানে ধরিয়ে দিতে হবে। এই ডায়োডটির জন্যই পাওয়ার সাপ্লাই সিস্টেমটি ফেল হচ্ছিল, ফলে আমাদের এই সিসিটিভি ক্যামেরাটি কাজ করছিল না। এবার এই সিসিটিভি ক্যামেরাটি লাগালে আশা করা যায় এটি চালু হবে। এবারে এ প্রান্তটা আমাদের জুড়ে গেছে, দেখা যাচ্ছে এই যে জুড়ে গেছে। এবারে আমাদের ও প্রান্তটাকে আমরা জাম্পারিং করব। চাইলে এর ওপর দিয়ে করতে পারি অথবা সাইড দিয়ে ঘুরিয়েও করতে পারি। এইখান থেকে আমি এটাকে জাম্পারিংয়ের জন্য এই অংশে ফেলে দেবো। তাহলে এই অংশটাকে আমার জাম্পারিং করতে হবে। তা করে নিয়ে এই অংশটা থেকে আমাদের একটুখানি পেস্ট লাগিয়ে আমি রাং এর মধ্যে দিয়ে দেবো। জাম্পারিং করে দিয়েছি, জাম্পারিং ধরে যাচ্ছে। জাম্পারিং হয়ে যাওয়ার সাথে সাথে আমি তারটিকেও ছিঁড়ে দেবো। এই একই সাথে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তারটিকে ছিঁড়ে দেবো।
এখানে জাম্পারিং আমার হয়ে গেছে, তারটি লেগে গেছে যথেষ্ট শক্তভাবে। এবারে টানলে আমরা দেখছি তারটি আর আসছে না, তো আমি তারটিকে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে ছিঁড়ে দেবো। এই ছিঁড়ে দেওয়ার পরে মিটার দিয়ে আমি আবার এটিকে রিচেক করে নেব। মিটার নেব, নিয়ে আমি আবার এটিকে বাঁধবো যে এটি কানেকশানটি অন হয়েছে কি না। দেখাচ্ছে হ্যাঁ অন হয়েছে, ঠিক আছে। এবং এই আমাদের ফিউজ থেকে ডায়োড হয়ে আমাদের সাপ্লাইটা যেত, কিন্তু এখন সেটা যাচ্ছিল না বলে আমাদের এই সিসিটিভি ক্যামেরার বোর্ডটি কোনোভাবে কাজ করছিল না। দেখতে পাচ্ছেন টোটাল জিনিসটা ডায়োড এবং আমার এই ফিউজটি সিরিজে ছিল, তো এখন জাম্পারিং হয়ে যাওয়ার ফলে সহজে এটি এবার কাজ করতে থাকবে। তাহলে আবার চলে আসুন এটা ফিটিংস করে নিই। আশা করি এই এটিকে চেকিং করলে আমরা ঠিক পাবো, বা এখানেই সমস্যাটা এর ছিল, আমরা সমস্যাটা কিন্তু মিটিয়ে দিয়েছি। তাহলে এক এক করে অ্যাসেম্বলিং করা শুরু করি। প্রথমে লাইটের কানেকশান। তা লাইটের কানেকশান যেখানে ছিল আমি সেখানে লাইটের কানেকশান দিয়ে দিচ্ছি। এই লাইটের কানেকশানটা যদি আপনাদের এটা মনে না থাকে, তাহলে আপনারা যাদের প্রথম এখানে পেন দিয়ে দাগ দিয়ে নেবেন। পেন দিয়ে দাগ দিয়ে নেবেন। লাইটের কানেকশানটা আমি লাগিয়ে দিয়েছি, পেন দিয়ে দাগ দিয়ে নেবেন কোথায় কোনটা খুলছেন লাগাচ্ছেন। এরপরে আপনাকে লাগিয়ে দিতে হচ্ছে আমাদের এই লেন্সের কানেকশানটা, যেটা লেন্সের ফোকাসিংয়ের কানেকশানটা ছিল। লেন্সের ফোকাসিং কানেকশানটাও আমি লাগিয়ে দিচ্ছি, 2 পিনের এটা লাগিয়ে দিলাম। এবং লেন্সের কানেকশানটা যেমনভাবে লাগিয়েছিলাম ঠিক তেমনভাবেই দুটি স্ক্রুয়ের মাধ্যমে আমি এটিকে সহজেই লাগিয়ে দেবো। এইভাবে লেন্সটি ছিল। এখন এই স্ক্রু দুটোর সাহায্যে আমরা এটাকে সহজেই লাগিয়ে দেবো। সুভাষগ্রাম টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট আমাদের এই ট্রেনিং সেন্টারের নাম। আপনারা এখানে নিয়মিত প্রায় প্রতিদিনই এরকম টেকনিক্যাল ভিডিও পাবেন। এছাড়াও যদি আরও ডিটেলসে জানতে হয়, আমাদের সেন্টারের নাম্বার 9836060365, এই নাম্বারে ফোন করে নিতে পারেন। এটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। যারা এই ধরনের টেকনিক্যাল কোর্স কম খরচের মধ্যে শিখতে চায়, তাদের জন্য একমাত্র প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে কম খরচে আমরাই শেখাই এই ধরনের টেকনিক্যাল কোর্সগুলো। তাহলে আমাদের ক্যামেরার ফোকাস কানেকশান হয়ে গেছে, আমাদের আইআর বা ইনফ্রারেড লাইটের কানেকশান হয়ে গেছে নাইট ভিশনের জন্য। এবার আমাদের অডিও ভিডিও কেবলটিকে আমাদের কানেক্ট করতে হবে। এই হলো আমাদের সেই অডিও ভিডিও কেবল। এর মধ্যে 4টি তার আছে, 2টি দিয়ে ভিডিও বাইরের দিকে বেরিয়ে আসে, আর 2টির মাধ্যমে আমাদের 12 ভোল্ট সাপ্লাই এর মধ্যে প্রবেশ করে। এইটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের। এখানে দেখতে পাচ্ছি ডায়োড পাওয়ার সাপ্লাই করা আছে, এখানেও আছে ডায়োড। তাহলে এই দিকটাই পাওয়ার সাপ্লাই হবে, এরকমই মোটামুটি আশা করা যায়, এবং ওটাই তাই লাগিয়ে দেওয়া হলো। এইবারে আমাদেরকে এটি যেমনভাবে ছিল তেমনভাবে আস্তে আস্তে করে ফিটিং করে দিতে হবে। ফিটিং করার জন্য যে আমাদের পিলার পোস্ট স্ক্রুগুলো ছিল, সেই পিলার পোস্ট স্ক্রুগুলো আমরা আবার লাগিয়ে দিচ্ছি। এই যে আমি নিয়ে নিলাম একটা পিলার পোস্ট স্ক্রু, লাগিয়ে দিলাম। খুব বেশি টাইট করার দরকার নেই, এমনি টাইট হয়ে যাবে পরে। 2টো ছিল, আমি 2টিকে লাগিয়ে দিলাম। তাহলে সম্পূর্ণভাবে এই পিলার বা পোস্ট স্ক্রু দুটো সম্পূর্ণভাবে বসে গেল। এর ওপরে আমরা বসিয়ে দেবো সেই ক্যামেরার আমাদের লাইট ইউনিটটিকে আমরা বসাচ্ছি। লাইট ইউনিটের স্ক্রুগুলো ছোট্ট থাকার কারণে আমি একটি চিমটার সাহায্য নিচ্ছি, নাহলে স্ক্রুগুলো বারবার পড়ে যাচ্ছে। এবার লাইট ইউনিটের স্ক্রুগুলো আপনারা লাগিয়ে নেবেন। এখানে আরেকটি স্ক্রু আছে, ওটিকে আমাদের লাইট ইউনিটের জন্য লাগিয়ে দিতে হবে, যেখানে আমরা সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন থেকে পুরো ফিটিং সব কিছুই আপনারা শিখতে পারবেন। সম্পূর্ণ ফিট হয়ে গেল। এবার আমাদের সেই যে রবার রিংটা ছিল, সেই রবার রিংটা এর মধ্যে আমরা চাপিয়ে দিলাম, এবং আমরা এই ওপরে যে ফ্রন্ট কভারটা ছিল ক্যামেরা কভার, সেই ক্যামেরা কভারটিকে আমরা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এবার পেছনে আমাদের স্ক্রুগুলো ছিল, সেই স্ক্রুগুলো আমাদের মেরে দিতে হবে। আবার স্ক্রুগুলো এভাবে আমাদের মেরে দিতে হলো। 3টি স্ক্রু আমাদের মারা কমপ্লিট। ক্যামেরার বেসের মধ্যে থেকে ক্যামেরা ইউনিটের বেসের মাধ্যম দিয়ে আমরা তারটিকে মাঝখান দিয়ে পাস করে নেব। তারটি মাঝখান দিয়ে পাস হয়ে গেলে আইবলটি মাঝখানে বসে গেল, ক্যামেরা ইউনিটের আইবলটি বসে গেল। এইবারে ক্যামেরা হোল্ডারটিকে আমরা এখানে ফিট করে নিলাম। ক্যামেরা হোল্ডার ফিট হয়ে গেল। এইবারে সরাসরি আমরা এই ক্যামেরার যে রিংটা আছে, রিংটাকে আমরা এর মধ্যে প্যাচের মতো করে লাগিয়ে দিলাম। ব্যাস সম্পূর্ণভাবে ফিট হয়ে গেল আমাদের ক্যামেরা। এখন এটির মধ্যে আমাদের
ভিডিও, এটির মাধ্যমে ভিডিও এবং এটির মাধ্যমে লাল এবং সবুজ তারের মধ্যে 12 ভোল্ট সাপ্লাই দিয়ে ডিভিআরের সাথে লাগালেই সম্পূর্ণভাবে আমরা দেখতে পাবো যে ক্যামেরাটি চলছে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। এটির মাধ্যমে আপনারা নতুন কী কী শিখলেন, আরও কী কী ধরনের ভিডিও দিলে ভালো হয় তাহলে সেটার আপনাদের জানাবেন। ধন্যবাদ।